থ্রেডিং বা গুনা কাটা। থ্রেডিং লেড টুলের খুবই গুরুত্বপূর্ণ অপারেশন। 1997 খ্রিস্টাব্দে হেনরি মান্ডলে নামক একজন ইংরেজ সর্বপ্রথম স্ক্রু কাটিং লেদ তৈরি করেন, যাতে প্রতি ইঞ্চিতে 16 থেকে 100টি প্যাচ কাটতে সক্ষম। স্ক্রু থ্রেড বিভিন্ন মাপের হয়ে থাকে, কিন্তু এ বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকলে হিসাবের মাধ্যমে নিখুঁত প্যাচ কাটা সম্ভব। থ্রেড বা প্যাচ সাধারণত দুই ধরনের হয়ে থাকে: বাহ্যিক বা এক্সটার্নাল থ্রেড, অভ্যন্তরীণ বা ইন্টারনাল থ্রেড। লেদে এ দুই ধরনের থ্রেডের ব্যবস্থা থাকে। এখন যে লেদ মেশিনের মাধ্যমে যে থ্রেড কাটা হচ্ছে, এটা হচ্ছে বাহ্যিক বা এক্সটার্নাল থ্রেড।